হে গাইস আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? অনেকদিন পরে আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার উপস্থিত হলাম। যারা ইউটিউব ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটর আছেন তাদের জন্য কিন্তু সাউন্ড খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। বন্ধুগণ, আজকে কিন্তু আপনাদের চয়েসফুল প্রোডাক্ট নিয়ে আসলাম, যেটা হলো মানো ব্র্যান্ড। মানো ব্র্যান্ডের মাইক্রোফোনের অনেক কোয়ালিটি মাইক্রোফোন আছে এবং লাইভ স্ট্রিমিং সাউন্ড কার্ড আছে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর পার্ট 2। আপনারা পার্ট 1 যদি দেখতে চান তাহলে এন্ড স্ক্রিনে এবং কার্ডে পেয়ে যাবেন। ধন্যবাদ আপনাদের সকলকে। দর্শক, বরাবরের মতো আমরা আবার ফিরে আসলাম বিচিত্রাতে। আমাদের সাথে আছে নিলয়, আহমেদ, জনি ভাই। এই যে একটা ধামাকা একটা স্টুডিওর জন্য যে চমৎকার একটা মাইক্রোফোন, যারা স্টুডিও ইউজ করতে চান এবং ভয়েস ওভার দিতে চান, এটা বৈশিষ্ট্য হচ্ছে এটা কিন্তু এক্সএলআর পোর্ট। আসেন ইনশাল্লাহ আমরা এটা আনবক্স করি, জিনিসটা দেখি আমরা এটার ভিতরে আপনার কি কি আছে বা কি কি পাচ্ছেন আপনারা। চমৎকার একটা জিনিস, এত চমৎকার যে এই দেখেন, ফার্স্টে আমরা পেয়ে যাচ্ছি এক্সএলআর পোর্ট। এটা সিস্টেম হচ্ছে দুইটা ভাই, ইচ্ছা করলে আপনি টাইপ সি দিয়ে করতে পারবেন, ঠিক আছে। মোবাইলেও যদি আপনি চান ডাইরেক্ট মোবাইলে রেকর্ড করতে পারবেন। হ্যাঁ, কেউ আছে এক্সএলআর পোর্ট দিয়ে যদি সাউন্ড কার্ডের মাধ্যমে যদি স্টুডিও বানাতে চান তাও এটাতে করতে পারবেন। এটাতে কি কি পাচ্ছেন? এটাতে আপনারা পাচ্ছেন ফোম নয়েজ ক্যান্সেলের জন্য, এটাতে পাচ্ছেন স্ট্যান্ড, এটা দাঁড় করানোর জন্য, এটা হচ্ছে আপনার টেবিলে রাখার জন্য একটা মাউন্ট। আচ্ছা, ইনশাল্লাহ আপনার এই যে কাঙ্ক্ষিত দেখেন সেই ওয়াও মাইক্রোফোনটা, ঠিক আছে। আসেন এটা সম্বন্ধে একটু বৈশিষ্ট্য একটু ধরে দেখি তো একটু। হ্যাঁ, এটা তো সম্পূর্ণ ডাইনামিক মাইক্রোফোন, কোনো নয়েজ আসবে না, চমৎকার মাইক্রোফোন ভাই, একদম চমৎকার মাইক্রোফোন, চমৎকার। আচ্ছা, এটাতে কি কি আছে দেখেন, এই জায়গায় আপনার টাইপ সি অপশন আছে, প্লাস হচ্ছে এক্সএলআর পোর্ট অপশন আছে। আপনি হেডফোনে ভয়েসটা শুনতেও পারবেন যে হ্যাঁ সাউন্ড কোয়ালিটি কেমন মেনটেন করার জন্য সব কিছু দেওয়া আছে পোর্ট এই জায়গায়। এটা টোটালটা সাউন্ডটা আপনি নিজেও শুনতে পারবেন। এটা ইচ্ছে করলে আপনি মোবাইলে ইউজ করতে পারবেন, কম্পিউটার, ল্যাপটপে, সব জায়গায়। কেউ আছে যে আপনার এই সিঙ্গিংয়ের জন্য ইউজ করেন, চমৎকার ভাই একটা জিনিস, এটা আর কি বলবো আর, এটা হচ্ছে চমৎকার জিনিস। ইনশাল্লাহ এটা আপনি সংগ্রহ রাখতে পারেন। আমরা প্রাইস রাখছি এটা একদম সীমিত ভাই, একদম সীমিত, যে ধামাক্কা একটা অফার। জাস্ট হচ্ছে আপনাদের জন্য এটা রাখতে পারবো 12,800 টাকা। 12,800 টাকা, তাও আবার বলতেছেন অল্প ভাই। হ্যাঁ, কারণ কি জানেন, কারণ অন্য সাইডে এটা দেখবেন যে ওই জায়গা দেওয়া আছে 14,000 টাকা, 14,000 টাকা দেওয়া আছে, এর বেশি দেওয়া আছে। কিন্তু আপনাদেরকে ধামাক্কা অফারই এইটা, কারণ আমি যেটুক পারি আপনাদেরকে ইনশাল্লাহ ছাড় দিয়ে দেওয়ার চেষ্টা করি। আচ্ছা ভাইয়া, তারপর হচ্ছে ইনশাল্লাহ আমরা আরেকটা প্রোডাক্ট ইনশাল্লাহ আমরা চলে যাই। আরেকটা চমৎকার মাইক্রোফোন দেখাই। এটা হচ্ছে আপনার চমৎকার একটা মাইক্রোফোন ভাই। এটা কি নতুন একদম 2023 সালে একদম নতুন মাল ভাই, নতুন একবারে নতুন মাল। ইনশাল্লাহ আসেন এটা আমরা ইনবক্স করি। এর প্রত্যেকটা হচ্ছে ডাইনামিক মাইক্রোফোন ভাই, বুঝছেন, এত চমৎকার মাইক্রোফোন যে কোনো নয়েজ আসবে না। আরেকটু বলে দেন তো ভাই, এই ডাইনামিক মাইক্রোফোনগুলো কাদের জন্য মোটামুটি ডাইনামিকের কাজটা কি? ডাইনামিক কাজ হচ্ছে কোনো নয়েজ আসবে না। হ্যাঁ, নয়েজ তো পাবেনই না, প্লাস হচ্ছে যারা ভয়েস ওভার দিতে চান চমৎকার ভয়েস ওভার আসবে। এটা যেমন হচ্ছে ইউএসবি সিস্টেম। হ্যাঁ, এটা হচ্ছে দুই ধরনের, একটা হলো ইউএসবি, আরেকটা হচ্ছে দুই ধরনের। আসলে একটু আমরা দেখি, এটাও সেম। এই দেখেন চমৎকার একটা জিনিস, এটা হলো টাইপ সি ইউএসবি। হ্যাঁ, টাইপ সি ইউএসবি, ইচ্ছা করলে আপনি এটা খুলে আপনার বড় স্ট্যান্ডও এটা লাগাতে পারবেন। এটা কিন্তু এই সামনে থেকে রেকর্ডিং হয়। হ্যাঁ, সামনে থেকে রেকর্ডিং হবে। এই যে ইউএসবি সিস্টেম, টাইপ সি ইউএসবি সিস্টেম, চমৎকার। পিছনেরগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে পিছনে শুধু অনলি একটা ইউএসবি সিস্টেম, বেস্ট কোয়ালিটিফুল। আর এটা সামনে থেকে আপনার রেকর্ডিং হবে, সাইড থেকে হবে না। আর এটা যারা ইউটিউবার আছেন, কন্টেন্ট ক্রিয়েটর আছেন, তাদের জন্য কিন্তু এটি চয়েসফুল হতে পারে অবশ্যই। আচ্ছা ভাইয়া, এটা প্রাইস কত টাকা? আচ্ছা, এটার প্রাইস হচ্ছে বললাম না যে ধামাকা অফারে রাখবো ইনশাল্লাহ। অন্য জায়গায় দেখবেন যে 4,000
4,000 800 5,000 টাকা তারা দাম চাবে, আমি তা না ভাই, ইনশাআল্লাহ ধামাকা অফার হলে আপনি 4,500 টাকা দাটা নিতে মাত্র পারতেছেন। 4,500 হ্যাঁ, অরিজিনাল প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারতেছেন। এটাও সেম, এটা আপনি যদি খুলে এটাও কিন্তু আপনি বড় স্ট্যান্ড আপনি লাগাইতে পারবেন, যেমন টেবিল স্ট্যান্ডগুলোতে আপনি এটাতে ইউজ করতে পারবেন। চমৎকার একটা জিনিস, চমৎকার ভয়েস দিতে পারবেন, যেভাবে আপনি ভয়েস দিয়ে চান কন্ট্রোল করার জন্য। এই যে আপনি সুইচ দিয়ে দিচ্ছি, ইনশাল্লাহ এটা ইউজ করতে পারেন। পরেরটা হচ্ছে সেম, এটা হচ্ছে আপনি এক্সেলার পোর্ট বলে এটাকে। এক্সেলার পোর্ট একটু আমাদেরকে দেখান। আচ্ছা, একটু দেখাবো ইনশাল্লাহ, আসেন এটা আমরা আনবক্স করি। এটা হচ্ছে এক্সেলার পোর্ট, এটা হচ্ছে সেম জিনিস, সেম কোয়ালিটি, খুব সুন্দর একটা জিনিস। এই যে এটা হচ্ছে আপনার এক্সেলার পোর্ট। হ্যাঁ, এইটার মতো সেম আপনি এটাও খুলে আপনি স্টুডিও আপনি যে কোনো স্ট্যান্ড ইউজ করতে পারেন। আপনার আমি দেখেছি অনেক ভিডিওতে অনেক ইউটিউবার যারা আছে মুখের দিকে এইভাবে কিন্তু নক করানো থাকে, মানে ভয়েসটা অনেক সুন্দর আসবে। জি, ঠিক আছে, চমৎকার। এটা একটা সাউন্ড। আচ্ছা, এটা ব্যবহার করতে কি লাগবে? আচ্ছা, এটা ব্যবহার করতে আপনি ইচ্ছা করলে একটা সাউন্ড কার্ড ইউজ করতে পারেন। তারপর হচ্ছে যেমন টোয়া কোম্পানি আছে, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের যে সাউন্ড কার্ডগুলো আছে, আপনি স্কেলেট আছে, এইসব সাউন্ডগুলো দিয়ে কিন্তু অবশ্যই এটা ইউজ করতে পারবেন। আচ্ছা ভাই, আরেকটু কথা বলি, যেটা হলো অনেকে চাচ্ছে যে শুধু কম্পিউটারে রেকর্ডিং করবে কিংবা ক্যামেরাতে রেকর্ডিং করবে, এই ক্ষেত্রে কম্পিউটারের জন্য কিভাবে হইতে পারে এবং ক্যামেরার জন্য কিভাবে হইতে পারে? কম্পিউটার আর ক্যামেরার জন্য আপনারা এটা ইউজ করতে পারেন। জাস্ট এই যে পোর্টটা আছে, এক্সেলার পোর্ট দেওয়া আছে, এই পোর্টটা যদি আপনি এক্সেলার পোর্টের পরিবর্তে 3mm জ্যাক যদি ইউজ করেন, তাহলে ইনশাআল্লাহ আপনি কম্পিউটার মোবাইলে সরাসরি আপনি কানেক্ট করতে পারবেন ইনশাআল্লাহ। একটা প্যান্টম পাওয়ার নিলে আরো সাউন্ড কোয়ালিটি আরো বেটার হবে। মানে এটার সাথে প্যান্টম পাওয়ার ব্যবহার করা যাবে ইনশাআল্লাহ। ওকে ভাইয়া, হ্যাঁ, এটা প্রাইসটা বলেন না ভাই। এটার প্রাইস ওই যে সেম, একই সেম 4,500 টাকা। 4,500 টাকা? হ্যাঁ, 4,500 টাকা ধামাকা অফার, সীমিত সময়ের জন্য মাল থাকা অবস্থায় ইনশাআল্লাহ আপনারা এটা সংগ্রহে রাখতে পারেন। তো এটা হচ্ছে দুইটা কোয়ালিটি, একটা হলো ইউএসবি আর একটা হচ্ছে এক্সেলার, দুইটা কোয়ালিটি। ওকে ভাইয়া, দুইটা কোয়ালিটি। ওকে ভাইয়া, তারপর কোনটা দেখাবেন? ইনশাআল্লাহ আসেন আরেকটা প্রোডাক্টের সাথে আমরা পরিচিত হই। এটা হচ্ছে একটা কম্বো প্যাকেজ। যারা সাউন্ড কার্ড এবং মাইক্রোফোন একসাথে আপনারা চাচ্ছেন, তাদের জন্য এটা কম্বো প্যাকেজ। চমৎকার একটা জিনিস, আসেন দেখি এটাতে কি কি আছে। এটা মডেলটা বলে নেই, এটা মডেলটা হচ্ছে E2 বলে এটাকে। মাওনো E2, চমৎকার একটা জিনিস। আসেন এটা সম্বন্ধে একটু বিস্তারিত একটু আলোচনা করি। আমরা ফার্স্টে একটা ইউজার একটা গাইড পেয়ে যাবেন, কিভাবে এটা ইউজ করবেন, ইউজের সম্বন্ধে ইনশাল্লাহ সব দেওয়া আছে এই জায়গায়। হ্যাঁ, কিভাবে ইউজ করবেন সব দেওয়া আছে, সেই অনুযায়ী ইনশাল্লাহ এটা আপনি ফিটিং করতে পারেন। আসেন, এই যে আমরা খুললে ইনশাল্লাহ সবার আগে আপনি পেয়ে যাচ্ছি কি একটা সাউন্ড কার্ড। হ্যাঁ, একটা সাউন্ড কার্ড পেয়ে যাচ্ছি। এর যেমন হচ্ছে আপনি এক্সেলার পোর্ট দেওয়া আছে, তারপরে হচ্ছে আপনি মোটা পোর্টটা দেওয়া আছে, ডাইনামিকে যে মোটা পোর্টটা ইউজ করতে পারবেন। প্লাস হচ্ছে আপনি স্টুডিও কন্ডিশনের 3mm জ্যাক এগুলো হচ্ছে ইউজ করতে পারবেন। এই জায়গায় টোটাল ডিটেলস সব দেওয়া আছে। আর এনে আছে আউটপুট দেওয়া আছে, দুইটা আউটপুট দেওয়া আছে, ইনপুট দেওয়া আছে হচ্ছে আপনার, যেমন হচ্ছে মাইক্রোফোনে একটা আছে, এই একটা আছে, তারপর হচ্ছে এটা একটা আছে, এটা ইউজ করতে পারবেন। এটাতে কিন্তু এক্সট্রা কিছু ফিচার আছে, অনেক সুন্দর। হ্যাঁ, সুন্দর ফিচার আছে ইনশাআল্লাহ। এটাতে কিন্তু আপনি চমৎকার জিনিস, এটা বলার কিছু নেই। স্কেল সম্বন্ধে আছে এই জায়গায়, সাউন্ড সম্বন্ধে ইনশাআল্লাহ আপনারা ব্যালেন্স করতে পারবেন, ইফেক্ট আছে। এটা চমৎকার একটা জিনিস ইনশাআল্লাহ, এটা আপনি সংগ্রহে রাখতে পারেন। তারপর হচ্ছে আমরা আর কি পাচ্ছি দেখি এই জায়গায়, সেটা হচ্ছে এই যে একটা জিনিস পাচ্ছি হচ্ছে আমরা একটা চমৎকার একটা মাইক্রোফোন, প্রিমিয়ার একটা চমৎকার একটা মাইক্রোফোন, সাউন্ড কোয়ালিটি চমৎকার আসবে এটা, ঠিক আছে ইনশাআল্লাহ খুবই। আর এই জায়গায় আমরা কি পাচ্ছি, এই যে স্ট্যান্ড পাচ্ছি, তারপর হচ্ছে কেবল পাচ্ছি, মাউন্ট পাচ্ছি, টোটালটা একটা প্যাকেজ। জাস্ট হচ্ছে এই জিনিসটাই এই জায়গায় সব দেওয়া আছে, হেডফোন সহ দেওয়া আছে ইনশাআল্লাহ। তো আপনাদের সংগ্রহতে এটা আপনারা রাখতে পারেন। হ্যাঁ, হেডফোন দেওয়া আছে। কি হেডফোন দেওয়া? এটা তো হচ্ছে আমাদের হেডফোন, মানে হচ্ছে আমরা যেটা ইউজ করি নরমাল হেডফোন, কিন্তু এটা কোয়ালিটি বেটার, খুব চমৎকার এটা। ভাই হেডফোনটা একটু দেখে দেন, যারা দর্শক আছে অনেকে নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা মোটামুটি চয়েসফুল হতে পারে। হ্যাঁ, একটু দেখিয়ে দেন। এই জায়গা হচ্ছে আপনাদের এই যে কেবল এন্ড সব দেওয়া আছে জায়গা ইনশাআল্লাহ। এখানে কেবলগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, কেবলগুলো কিন্তু অনেক হেভি কেবল। এই এর একটা কেবল হয়তো আপনি মার্কেটে এভাবে নরমালি কিনতে গেলে হয়তো 400-500 টাকা লাগতে পারে। কিন্তু এই কেবলগুলো আসলে অনেক হেভি কেবল। তো ইনশাআল্লাহ
আপনাদের সংগ্রহ এটা রাখতে পারেন। এটার দামটা আমরা শুধু দাম রাখছি 13,500 টাকা ভাই। 13,500 টাকা। 13,500 টাকা ধামাক একটা জিনিস, চমৎকার একটা জিনিস। 13,500 টাকা দাম রাখছি। ইনশাআল্লাহ আপনাদের সংগ্রহতে এটা রাখতে পারেন। আমরা আরেকটা আপনি সাউন্ড কার্ড দেখাবো। এটা শুধু সাউন্ড কার্ড, এটা কম্বো না, শুধু সাউন্ড কার্ড। এটা মডেলটা AM200, শুধু সাউন্ড কার্ড। ঠিক আছে, হ্যাঁ শুধু সাউন্ড কার্ড। আপনারা এটাও আপনাদের কালেকশনে রাখতে পারেন। চমৎকার একটা জিনিস। এই যে শুধু সাউন্ড কার্ড আইটেম এটাতে দেওয়া আছে। আর ভিতরে দেওয়া আছে হচ্ছে আপনার কেবলগুলো। ঠিক আছে ভাই, হ্যাঁ এটাতে কোনো হেডফোন নেই। এটার প্রাইস হচ্ছে দাম আমরা জাস্ট রেখেছি হচ্ছে 6,100 টাকা। 6,100 টাকা। 6,100 টাকা। এটা হচ্ছে যারা হচ্ছে ডাইনামিক আপনারা চাচ্ছেন, ডাইনামিক মাল। চলো, এটা হলো ডাইনামিক মাইক্রোফোন। এটা পুরাটাই একটা স্ট্যান্ড থাকবে আর এটা পপ ফিল্টার থাকবে সাথে। হ্যাঁ, এটা হচ্ছে একটা ডাইনামিক মাইক্রোফোন। এটা খুবই চমৎকার একটা ডাইনামিক মাইক্রোফোন। এটাতে কি আছে? এটাতে আপনি যেমন টাইপ সি ইউএসবি ইউজ করতে পারবেন, যেমন হচ্ছে আপনারা যেমন এটা হলো এক্সএলআর পোর্ট ইউজ করতে পারবেন, এক্সএলআর পোর্ট। আর আরেকটা পোর্ট আছে আপনাদের, এটা আপনি মোবাইলে ইউজ করতে পারবেন। তো দর্শক, এটা এক কথা হলো আপনারা কম্পিউটারে ব্যবহার করতে পারবেন, প্লাস ক্যামেরাতেও ব্যবহার করতে পারবেন, এবং আপনারা ওই বড় কোনো সাউন্ড ইনস্ট্রুমেন্টও ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ। এটা হ্যাঁ, এটা হচ্ছে একটা ডাইনামিক মাইক্রোফোন। আমরা এটা হচ্ছে দাম রেখেছি 5,300 টাকা। মাত্র 5,300 টাকা। হ্যাঁ, 5,300 টাকা ইনশাআল্লাহ। 5,300 টাকা এটার প্রাইস রেখেছি আমরা। আরেকটা প্রোডাক্ট নিয়ে আসলাম, সেটা হচ্ছে আপনার A04H। A04 এটা শুধু মাইক্রোফোন। এসটা মানে হচ্ছে এটার সাথে একটা আপনি হেডফোন একটা দিয়ে দিছে তারা, স্টুডিও একটা হেডফোন দিয়ে দিছে। আসেন দেখি এটাতে আপনি কি পাচ্ছি আমরা। এটাতে যেমন হচ্ছে পপ ফিল্টার, তারপরে হচ্ছে আপনার ফোম পেয়ে যাচ্ছি, প্লাস হচ্ছে পেয়ে যাচ্ছি কি একটা স্ট্যান্ড পেয়ে যাচ্ছি, তারপরে হচ্ছে এই যে চমৎকার সেই হেডফোনগুলো, স্টুডিও হেডফোন, এগুলো হেডফোন পেয়ে যাচ্ছি। আরেকটা হচ্ছে এটা কিন্তু হচ্ছে আপনার ইউএসবি সিস্টেম। হ্যাঁ, ইউএসবি সিস্টেম। কম্পিউটারে ডাইরেক্ট যদি লাগান ইনশাআল্লাহ সাউন্ড কোয়ালিটি খুব বেটার পাবেন। সেই হচ্ছে কাঙ্ক্ষিত সেই চমৎকার মাইক্রোফোনটা ভাইয়া। চমৎকার একটা মাইক্রোফোন। এটাও ইনশাআল্লাহ আপনাদের সংগ্রহতে এটা রাখতে পারেন। আমরা এটার প্রাইস রেখেছি হচ্ছে জাস্ট হচ্ছে আপনি 6,500 টাকা। 6,500 টাকা। হ্যাঁ, অন্য সাইডে দেখবেন যে 7,000, 7,500 এমন দেওয়া আছে। আমাদের বিচিত্রার তরফ থেকে জাস্ট ধামাক অফার হিসেবে 6,500 টাকা দাম রেখেছি আমরা। ওকে ভাই, তাও 100% অরিজিনাল প্রোডাক্ট। 100%। কেউ যদি এটা ডুপ্লিকেট বলতে পারে ভাই ডাবল টাকা আমি দিব ভাই। একটা কথাই বলি, আমি পিছনে ভিডিওতে বলে দিচ্ছি, আপনি একটু দেখেন এটা রিভিউটা। ইনশাআল্লাহ এটা অরিজিনাল প্রোডাক্ট। আর অরিজিনাল আপনার কোড দেওয়া আছে, বারকোড দেওয়া আছে, কিউআর কোড দেওয়া আছে। ইনশাআল্লাহ আপনি নির্ভয়ে আমার কাছ থেকে নিতে পারেন ইনশাআল্লাহ। ওকে ভাই, তারপরে কোনটা দেখাবেন? আরেকটা দেখাবো হচ্ছে যারা ছোটখাটো করতে চান, মানুষের ভয়েস দিতে চান। এটা মডেলটা হচ্ছে PM360। এটা হচ্ছে আপনার 3mm। এই যে যারা হচ্ছে আপনার এই যে এটার সাথে পাচ্ছেন কি স্ট্যান্ড পাচ্ছি, ইউজার গাইড পাচ্ছি। এটা জাস্ট হচ্ছে আপনি যেভাবে আমরা কম্পিউটার ল্যাপটপে যেমন হবে, মোবাইলেও ডাইরেক্ট 3mm জ্যাকের মাধ্যমে আপনারা এটা রেকর্ড করতে পারবেন। এটা কি সম্পূর্ণ ডাইনামিক নাকি কন্ডেন্সার? এটা হলো কন্ডেন্সার মাইক্রোফোন। হ্যাঁ, কন্ডেন্সার মাইক্রোফোন। মোবাইলের জন্য এক্সট্রা কেবল দেওয়া আছে। হ্যাঁ, কালেকশন রাখতে পারে। এটা জাস্ট হচ্ছে 2100 টাকা আমরা দাম রেখেছি। মাত্র 2100 টাকা। 2100 টাকা দাম রেখেছি। কারণ হচ্ছে আসলে আমরা আরেকটা প্রোডাক্টে চলে যাই, কারণ আমাদের সময় খুবই অল্প। দুইটা আপনার হেডফোন, দুইটা হচ্ছে মডেল নাম্বার, দুইটা হচ্ছে এটার মডেল নাম্বার হচ্ছে MH601। হ্যাঁ, আরেকটা হচ্ছে 501। দুইটা, হ্যাঁ দুইটাতে হচ্ছে একটা প্রাইস আমরা রেখেছি হলো এটা হলো 3300 টাকা। 3300 টাকা। হ্যাঁ, 3300 টাকা। এটার দাম রেখেছি হচ্ছে আপনার 3,100 টাকা। 3,100 টাকা। হ্যাঁ, 3,100 টাকা। আর এটা হচ্ছে 3300 টাকা। চমৎকার একটা আপনার হেডফোন। ইনশাআল্লাহ আপনাদের কালেকশন এটি রাখতে পারেন। আরেকটা কথা বলি, বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে, আমি আবারও বললাম, কুরিয়ার মাধ্যমে ইনশাআল্লাহ আমরা মাল পাঠাই। আর আমাদের মাল ইনশাআল্লাহ আপনি ট্রাস্ট করতে পারবেন। আমরা অরিজিনাল প্রোডাক্ট দিব আপনাদেরকে। 6 মান্থের ওয়ারেন্টি আছে। হ্যাঁ, ইনশাআল্লাহ আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের মাধ্যমে ইনশাআল্লাহ আমরা অনলাইনের মাধ্যমে ইনশাআল্লাহ কুরিয়ার মাধ্যমে আমরা মাল পাঠিয়ে থাকি। আমি নীলয় আহমেদ জনি বিচিত্রার তরফ থেকে ইনশাআল্লাহ আর ভিডিও বড় করব না, এন থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।